বামন অবতার ভগবান ঠাকুর ড্যাডাং মহারাজের চরণ বন্দনা করে ড্যাডাং মহাকাব্যের কিছু অংশ পাঠ করার চেষ্টা করছি। আজকে ড্যাডাং মহাকাব্যের পাঠ করা প্রথম প্রতিবেদন। শুধু ভক্ত গুণীজন, প্রণাম, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা, সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিনন্দন। নমস্কার। ড্যাডাংয়ের জন্ম বৃত্তান্ত। শোনো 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 সবে দিয়া মন, এখন কব আমি ড্যাডাং জন্ম কথন। মুর্শিদাবাদ খড়গ্রাম মহিষার গ্রামে দম্পতি ছিলেন বহু বল্লভ চারুবালা নামে। অভাবের সংসারে দুজনেতে রয়, বহু কষ্ট পড়ে তাদের দিনপাত হয়। একদিন পাড়ার ছেলেদের খেলতে দেখিল, দেখে সন্তানের আশা ওদের মনেতে জাগিল। বহু কষ্টের মধ্যে ওরা সুখের আশা করে, সুখের আশা হলো সন্তানা সুঘরে। কোনো সন্তান নাই, স্বামী স্ত্রী দুঃখ মনে, নানান স্তুতি করিল ভগবান চরণে। একটি সন্তান দাও মিনতি তব পায়, সন্তান ছাড়া জীবন যে জ্বলে পুড়ে যায়। ভবেতে পাঠিয়েছ সংসার করিবারে, একটি সন্তান দাও তুমি দয়া করে। দুঃখী জনের দুঃখ কথা শুনে ভগবানে, ভক্তবাঞ্ছা পুরাবে ভাবিল মনে মনে। পুণ্যতিথিতে উজ্জ্বলে তারা হয়ে, কৃষ্ণ এসে জন্ম নিল দুঃখীর গর্ভেতে। পুণ্যতিথিতে উজ্জ্বল তারা হয়ে রাতে, বিষ্ণু এসে জন্ম নিল দুঃখীর গর্ভেতে। চমকে উঠিয়া স্ত্রী স্বামীর হাত ধরে, ভয়েতে ডাক দেয় বাক নাহি সরে। মোটা মোটা চক্ষু করে তাকায় রয়, পেটের মধ্যে কি হচ্ছে ভাবেতে বোঝায়। স্বামী সবে কথা বুঝে স্ত্রীরে বলে, শান্ত হয়ে শুয়ে পড়ো সব ভয়ে ভুলে। দুজনের স্বপ্ন কথা দুজনেতে কয়, কইতে কইতে দেখো সকাল হয়ে যায়। কোনো কাজে মন লাগে না, মন কেমন করে, গর্ভেতে শ্রী হরি দিনে দিনে বাড়ে। নারী লক্ষণ দেখে বুঝল এবার মনে, গর্ভে ধরেছে সে কোনো এক সন্তানে। গর্ভেতে সন্তান ধরে দুজনে খুশি হয়, এক দুদিন করে দেখো মাস কেটে যায়। 10 মাস 10 দিন পরে পুণ্যতিথিতে, সন্তান ভূমিষ্ঠ হলো এই পৃথিবীতে। দুঃখী জনের কুড়েতে নারায়ণ জন্ম নিল, সন্তান কোলে তুলে সকলে খুশি হলো। শ্রী বিষ্ণুর চরণে প্রণাম জানাইয়া স্ত্রী স্বামী, শ্রী বিষ্ণুর চরণে প্রণাম জানাইয়া স্ত্রী স্বামী বলে, মনোবাঞ্ছা পূর্ণ করেছ তুমি অন্তর্যামী। ভগবান চরণে স্বামী স্ত্রীর বন্দনা। বহু আকাঙ্ক্ষারে পরে ঠাকুর চরণ বন্দনা করে, সন্তান গর্ভেতে ধরিল। গর্ভেতে সন্তান ধরে 10 মাস 10 দিনে পরে, ভূমিতে সন্তানে প্রসবিল। পুত্র সন্তান নিয়ে কোলে, মাথা ঠেকিয়ে তার পদতলে প্রণাম করিল দুজনে। বলে, প্রভু কৃপা করে পুত্র সন্তান দিলে মোরে, সন্তান পেয়ে খুশি এ জীবনে। দুজনে সন্তান কোলে করে
মুখমণ্ডল চুম্বনে ভরে ভগবানে কহে মধুর বাণী। ভগবান তুমি অন্তর্যামী, তুমি তু জগতের স্বামী। মাথে দাও চরণ দুখানি, থাকি যেন তোর চরণ ধরে, সেই মতি দাও আমাদের। এই আশা করি মোরা মনে, কালো কৃষ্ণ কায়ে ছেলে তুমি আমাদের ও দিলে। দাসী করে রেখো সন্তানে, আমরা তবু দাসের উদাসী, দাসে যেন ভালোবাসি, কাজ ছাড়া করো না তবু দাসে। দাসে তুমি ভালো রেখো, দাসে তুমি সদাই দেখো, চরণ বন্দী এই অভিলাষে। সন্তানের নামকরণ ও পরে দুশ্চিন্তা। শোনো শোনো সবে শোনো মোর বার্তা, এই নামে রাখিল ছেলের মাতা পিতা। অন্তর্যামীর ইচ্ছাতে সন্তান এলো ঘরে, দুঃখিনীর ঘরে সন্তান পলে পলে বাড়ে। 6 মাসে ছেলের মুখে ভাত হলো, ভাত খাইয়ে পুত্রের নাম রাখিল সুবল। 8-9 মাসে সন্তান হামাগুড়ি দেয়, 1-1.5 বছরে কোনো কথা নাহি কয়। মাতা পিতা নানা কথা বলে সন্তানে, কোনো কথা শুনিতে পায় না যে কানে। মাতা পিতা সন্তানে ডাক্তার বুদ্ধি দেখাইল, ডাক্তার বুদ্ধির ঔষধে কাজ নাহি হলো। কালো কুৎসিত কলাকার ছেলে বোবা কালা, কালো কুৎসিত কদাকার ছেলে বোবা কালা। মাথা পেট মোটা, মুখে ঝড়ে লালা। সন্তান লয়ে মাতা পিতা দুঃখিত হলো, কি সন্তান দিলে বলে প্রভুর চরণে পড়িল। সন্তানের জন্য মা বাবার চোখে ঝরে জল, কত মানত করল না পাইল কোনো ফল। ভাবনায় দুজনে বল নাহি পায়, সন্তানে দেখে লোকে কুকথা কয়। নানা লোকের নানান কুকথা শুনে মা বাবা দুঃখিত হলো মনে মনে। দুঃখ মনে মা বাবা বলে, ওগো অন্তর্যামী, এ কেমন সন্তান দিলে, কি করিলে তুমি। প্রভুর চরণে মাতা পিতার আক্ষেপ কান্না। ওগো প্রভু দয়াময়, কালী কৃষ্ণ রূপেতে সন্তান দিলে গর্ভেতে। সন্তান লয়ে আনন্দে ছিল ঘরে, সন্তান লয়ে ছিলাম সুখী, এখন যে বেজায় দুঃখী। ছেলের মুখে বাকে নাহি সরে, সন্তান যত বড় হয় কোনো কথা নাহি কয়। মাথা ও পেটটি মোটা সার, 2 হাতে পেট দিয়ে পেট বাজায় খুশি হয়ে। তাকাই শুধু এধার ওধার, মুখেতে লালা ঝরে, তাকাই চোখ মোটা করে। হাত ধরে নাদুস নুদুস চলে, কেন দিলে প্রভু এ সন্তানে। দেখে পাড়া পড়শি গণে ঠাট্টা করে কুকথা বলে। বলো কোন পাপেরও ফলে এই ছেলে আমাদের দিলে, ওগো প্রভু নারায়ণ। আমরা কি করে থাকি, করো জোরে তোমাকে ঢাকি, ধরি তোমার ওই শ্রীচরণ। আমরা যদি হলাম পাপী, সন্তান কিসে তাপি, বলো প্রভু তুমি দয়া করে। আমরা পাপী সাজা দাও, নইলে মোদের মাথা খাও, জ্ঞান বুদ্ধি দাও সন্তানের। প্রভু তুমি মোদের তড়াও, ছেলের মুখে কথা বলাও, বোবা ভাব দাও দূরে করি। কানে যেন শুনিতে পায়, সকলের সাথে কথা কয়, মুখে যেন বলে কৃষ্ণ হরি।